আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ সকাল 8টার দিকে ঢালারচর থেকে রাজশাহী যাওয়ার পথে যে ট্রেনটি আছে আমাদের পাবনা জেলাতে, সেই ট্রেনটি আজকে কাশীনাথপুর রেল স্টেশন পাওয়ার আগেই একটা রাস্তার সাথে প্রায় 300 হাত দূর থেকে একটা অটো গাড়ি ধাক্কাতে ধাক্কাতে আমাদের বাসার সামনে নিয়ে আসছে। এটা আমাদের বাড়ির সামনেরই একটা মর্মান্তিক ঘটনা। তো ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়েছে। যেখান থেকে গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে আসছে সেখানে যাইতে পারিনি এখনো, হয়তো একটু পরে দেখাবো ইনশাল্লাহ। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।